Magical autumn afternoon, Cleadon village. We came out for walk and healing with the nature. Today is 25th of September 2021, Saturday afternoon, 3:30, 1:30. Nature is healing. এটা হলো পাখির খানি। Lots of people came out for walk and hill. In the Cleadon village, after harvesting time, crops field empty now. গম তোলার পর অন্য আল ভাইয়া ঠিক করছে আরবার অন্যতা ফলাইব। স্মল জংশন, এই তো তিনটা জংশন, ও একটা, ও একটা, ও একটা। উইল গো দিস ওয়ে। কত সুন্দর ফসলের মাঠ। এখানে নামতে পারতে না, ওবা গিয়ে মানি দিব। আরো এক টুকরো কৃষিভূমি। এখানে সোনালী গমের ক্ষেত ছিল, ফসল ছিল, গম তোলা হয়ে গেছে, এখন আবার ফসল ফলানো হবে। ফসলের মাঠে দেখছনি এখানে কয়েকশো কিতাইরা ফারনি অগণিত পাখি বিহঙ্গরা খাদ্য অন্বেষণ করতেছে। This is the Cleadon village, Greenbelt area. ওই দেখো, not very far farmer house from here. আমরা এখন ফসলের মাঠের ভিতর দিয়ে হাঁটতেছি। মাটি স্পর্শ করার বড় জানে স্যার, টাচিং দ্য এই মাটি। বাংলাদেশের গ্রামগুলার খুব মিস করি। তুমি তো গ্রামও বড় হয়েছে না, আমি তো গ্রামও বড় হয়েছি। চোখ বুঝলেই খালি গ্রাম দেখি, ফসলের মাঠ দেখি, জলাভূমি দেখি, দিগন্ত বিস্তীর্ণ ফসলের মাঠ, জলাভূমি, নীল আকাশ। থ্যাংক ইউ। দেখি উইকেন্ড থাকায় মানুষেরা ক্লিডন ভিলেজের মেঠো পথে হাঁটতে বেরোয়েছে। কেউ বা সাইকেল চালাচ্ছে, কেউ বা হাঁটছে, কেউ বা হেঁটে হেঁটে হিলিং করছে বিশ্ব চরাচরের সাথে। ধরো ধরো, আমরা অপূর্ব সুন্দর এক শরতের দুপুরে আমরা বিরাট বড় গ্রাম ক্লিডন ভিলেজে বেড়াতে এসেছি। আমরা দেখানোর চেষ্টা করব রুরাল ইংল্যান্ডের মাঠ ঘাট প্রান্তর, নীল আকাশ, বিহঙ্গের গান ইত্যাদি, এবং কি সুন্দর ক্লিডন ভিলেজ।
মুক্ত মাঠে অনেকগুলা কাক হেঁটে বেড়াচ্ছে, খাবার খাচ্ছে। ওই দূরে খড়ের স্তূপ দেখা যাচ্ছে। এই শরতের ফসল তোলার পর কৃষক খড়ের স্তূপ জমা রেখেছে শীতকালে, যাতে গৃহপালিত পশুদের খাবার দেওয়া যায়। Campaign to protect the Cleadon green belt. No more housing project on the green belt. Green belt, agriculture, land, ecosystem, biodiversity protect first. গ্রামের সৌন্দর্যই আলাদা, নির্মল পরিবেশ, দূষণমুক্ত, পলিউশন ফ্রি রুরাল ইংল্যান্ড। একটি প্রজাপতি আমাদের সামনে দিয়ে উড়ে যাচ্ছে। আমাদের হাতের ডান সাইডে ছোটখাটো একটি বন সৃজন করা হয়েছে। We will explore the Cleadon village today. Nature is healing. Nature healing বুঝো নি কিতা? Nature healing হইল প্রকৃতির মাঝে যে পাওয়ার আছে, যে শক্তি আছে, সেটাকে টেনে নেওয়া এবং প্রকৃতির সাথে কমিউনিকেশন করা প্রতি নিঃশ্বাসে শ্বাসে, এটাকেই বলে হিলিং। ডিপ কমিউনিকেশন উইথ দ্য নেচার, বুঝছো নি? হাঁটতে যখন গরম লেগে যাবে তখনই বুঝবাই ক্যালোরি বার্ন হইতেছে এবং মনে করবা যে তুমি ডায়াবেটিস থেকে বেঁচে গেছো। আমরা আর একটা জংশনের মুখোমুখি, বিরাট বড় একটা পাথর। কয়েক মাইল জুড়ে বিস্তৃত ক্লিডন ভিলেজের বিভিন্ন অংশে আমরা যাওয়ার চেষ্টা করব। এটা ক্লিডন ভিলেজের এক প্রান্ত, হোয়াইটলিস সাইড। আদা পাকা রাস্তা দিয়ে যাচ্ছি, ময়লা আবর্জনা মানুষ তো ভিলেজ তো বোতল খান এসব কম, এরপর আছে কিছু ময়লা আছে, এটা সাফ হয়। ভাবছি এই দিক একদিন পরিষ্কার করবো। এই দেখো কান, কিছু কান আছে চোখের সামনে, সবুজ মাঠ। সবুজ মাঠ চোখ জুড়িয়ে যায় মাঠ দেখলে। কেমন লাগতেছে? উত্তর পূর্ব নর্থ ইস্ট ইংল্যান্ডের ছোট্ট একটি গ্রাম ক্লিডন ভিলেজ। ছোট্ট নয়, কয়েক মাইল জুড়ে বিস্তৃত। স্টপ দ্য হাউজিং প্ল্যান অন দ্য এগ্রিকালচার ল্যান্ড। আকাশ সাদা কালো মেঘে ঢাকা, সূর্য উকি ঝুঁকি মারতেছে আকাশে। সাদা রঙের একটা প্রজাপতি উড়ে যাচ্ছে। This is the wild North East England. আদা কাঁচা, আদা পাকা রাস্তা, রাস্তার মধ্যে গোবর, গুড়ার গোবর নিন। আমরা এইদিকে যাব।
দেখো ভদ্র মানুষেরা অন্য মানুষ দিলে কুত্তা বান্ধিলি বেটি বান্ধিলিস ও বিউটিফুল ওই যে হোয়াইট লিজ ওয়ে আছে নানি ওনো বাস করে যায় হোয়াইট লিজ বে বইতাই বইও না বইলই তো না গরম লাগা পারলা তো আমার তো কিচ্ছু হয়েছে না আমার তো শরীর বান করেন না নেচার ইজ এক্সপ্লোরিং হিলিং সাহসীল মানুষ শীত ঋতুর লাগে প্রস্তুত অথচ নেচার এখনো গ্রিন এখনো এক্সপ্লোরিং ওর শীত বহুত দূরই আমরা 8-12 নিউ শীত নেই নি এইদিকে একটা পার্ক আছে আর সুজা সময় 11 মিনিট হয়ে গেছে এখানে একটা সুন্দর একটা চারণভূমি বিউটিফুল গ্রাসল্যান্ড গ্রিন বেল্ট জি ও এগুলো ক্লিন করে এরিয়া This is the South Tyneside Heritage Trail. এখানে ও ধরনের জিনিস আছে টাইলার্স এলার বল্ডন ফ্ল্যাট নিউটন গার্থ কলারি উড টাইমুজ মনক্টন ফেল তো মেন রোড ওই তো ট্রেন যা আমরা হোয়াইট লিস্ট থেকে হাঁটতে হাঁটতে আমরা ক্লিডন ভিলেজে এসে পড়েছি ঘোড়ার দল ঘাস খাচ্ছে সনের বাগান লাগে ছোট্ট সনের বাগান আমার হাতের বাম পাশে ক্লিডন লাইন ছোট্ট একটা পুকুরে দেশি হাঁসেরা সাঁতার কাটতেছে মোটামুটি বড়ই আছে টাইলেস লাইনের দুপাশে কৃষকের বাড়ি untouchable land. This is the Cleadon horses land.